হ্যালো বন্ধুরা, কিতা খবর? ভালো আছেন? আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা আমি মনে মনে ভাবছি যে একটা ওয়েল্ডিংয়ের দোকানে যাইমু আর আপনারা দেখাইমু আপনার বাড়ির গেট, তারপর শাটার, এরপর তোমার দরজা জানলা। তো এটা যদি আপনারা যদি সুন্দর সুন্দর যদি বানাইতে যদি চাও, তাহলে নতুন বাজার জিকরুল ওয়েল্ডিং শপ আইয়া নতুন নতুন দরজা জানলার অর্ডার দিয়ে যাইবা, আপনারা বাড়িতে নিয়ে লাগাইয়া দিবা খুব সুন্দর। আর এর মধ্যে কাজের দক্ষতা আলা মেস্তর আছেন বন্ধুরা, খুব ভালো ভালো মেস্তর। তো আপনারা এই দোকানে আইয়া ওয়েল্ডিংয়ের যে কোনো জিনিস বানাইতে পারবা। ইদানিং বন্ধুরা আমি গেছি ওয়েল্ডিংয়ের দোকানে, আইয়া দেখি আর আমার একজন মামা তাই ওয়েল্ডিংয়ের রড যেটা আছে ইটা সিধা হড্ডা যেন ইটা যাতে কোনো মতে বেঁকা থাকে না। বেঁকা থাকলে বন্ধুরা মানে আর কি আপনারা গেট যেটা এটা সিধা হইতো না, সব সময় সুন্দর লাগতো না দেখতে। তো আমি কই একটু তাই ভিডিও করিলাই। আপনারা দেখতেও পাঠায় আরও একজন ভাই খুব দক্ষতার সাথে তাইনের কাম করিয়া যাইতে। আর আপনারা জানি তাইনের ওয়েল্ডিং যদি ভালো লাগে তাহলে তাইনের দিয়ে ওয়েল্ডিং করাইতে পারবা। তো বন্ধুরা এক এক করে সবরে দেখাই লাইছি আর আমি কই তাইনরে সারিয়া লাভ আসেনি, তাইন মুস্কুরি মারাইয়া গুয়া খাইতরা। তো আমি কই আপনারা তাইনরে দেখাই লাই, তাইন একজন ওয়েল্ডিং মেস্তর। আর আমি এক চেয়ার বুয়া তাইন আর এক চেয়ার বুয়া তাইন নানা কইতা বারবার যেন আমার ভিডিওটা করিও না, হইলে আমি কই না সবরে দেখাই দিছি, হইলে তোমার সারিয়া লাভ নয়, তোমার ওয়াজকে দেখাই লিতাম। তো বন্ধুরা তাইনও একজন ওয়েল্ডিং মেস্তর আর আমি এখন সাইরো ভাই দেখাইমু আস্তে আস্তে ভিডিওটা। তো আপনারা দেখতেও পাঠাই কিলা সুন্দর সুন্দর দরজা জানলা গেট রাখা আছে দাঁড়িয়ে। আর ওইল ওয়েল্ডিংয়ের দোকান, তো আপনারা দেখতেও পাঠায় খুব সুন্দর হরিয়া দরজা জানলা তারা বানাইতরা, গেট বানাইতরা। তো আপনারা যদি নম্বর যদি তারা যদি লাগে তার নম্বর আপনারা তাহলে কমেন্ট করে জানাইবাই, আমি তার নম্বর দিয়ে দিব আপনারা। আর এখন তো দেখতেও পাঠায় ভিডিওটা খুব সুন্দর হয়েছে তার দরজা জানলা। আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটাও লাইক কমেন্ট শেয়ার করবা জানি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বন্ধুরা আজকের লাগে এর মধ্যে ভিডিও শেষ, আর পরবর্তী ভিডিও লইয়া আইমা আমি। আর সব ভালো থাকো জানি, আমার লাগে যেন দোয়া করি। আসসালামু আলাইকুম।